হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল নীলাঞ্জনাস কিচেন। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আজকে আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে নিরামিষ ছোলা ভুনা বানিয়ে দেখাবো। এই নিরামিষ ছোলাটা এত ভালো হয় খেতে, আপনার মনেই হবে না যে এটা পেঁয়াজ রসুন ছাড়া বানানো হয়েছে। চলুন শুরু করা যাক। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 5টা এলাচ, 5টা লবঙ্গ, 5 টুকরো দারুচিনি, 5টা শুকনো মরিচ। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া এবং কাঁচামরিচ বাটা। এই 3টে মশলা আমি একবারে বেটে নিয়েছি। এখন মশলাটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। নেড়েচেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে দেখবেন রান্নার স্বাদটাই পরিবর্তন হয়ে গেছে। যখন দেখব মশলা থেকে তেলটা এরকম আলাদা হয়ে গেছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আলু। এখানে আমি বড় সাইজে 2টা আলু টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। আলুগুলো মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ছোলা। এই ছোলাটা আমি 7 থেকে 8 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আলু, ছোলা আর মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। একটু সময় ভাজা ভাজা করে ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা তুলে পরিমাণ মতো জল দিয়ে দেব এবং 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি এই ছোলাটা রান্না করব। 20 মিনিটে খুব ভালোভাবে এই ছোলাটা সিদ্ধ হয়ে যাবে। ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এর মাঝে একবার এসে দেখেছি আলু এবং ছোলাটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই একটা হাতার সাহায্যে আলুগুলো আমি ভেঙে দিয়েছি। আর দেখুন জলটাও কীরকম শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা আমার ঘরে তৈরি করা। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন। আমার কাছে যেহেতু ধনেপাতাটা ছিল না, তাই আমি ধনেপাতা দেইনি। আপনারা বাসায় এইভাবে বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।